আজকে দারাজ থেকে আমার একটি পার্সেল এসেছে, ভাবলাম আপনাদের সাথে নিয়ে পার্সেলটা আনপ্যাকিং করি। আমি আজকে কি আনিয়েছি দারাজ থেকে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। তো আজকে আমার ছোট বোন হচ্ছে আনবক্সিং করছে। এই যে আপনারা দেখে বুঝিয়ে গিয়েছেন যে আমি আজকে কি আনিয়েছি। এটা হচ্ছে পাস্তা। আমি আমার ছোট বোন পাস্তা অনেক বেশি পছন্দ করি। পাস্তা হচ্ছে আমাদের সবচেয়ে বলতে পারেন সকালের নাস্তা এবং দুপুরের নাস্তা হিসেবে আমরা পাস্তাটা চিকেন দিয়ে রান্না করে থাকি। কারা কারা পাস্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।